iPhone 30 Pro Max black screen.
কাস্টমার আমাকে বলেছিল এটা ঢাকায় রিপেয়ার করার জন্য দিয়েছিল, তো আমার কাছে নিয়ে আসছে। চেষ্টা করব ঠিক করে দেওয়ার জন্য। যদি ডিসপ্লে ভালো থাকে তাহলে ঠিক হবে, আর যদি ডিসপ্লে রিবনটা খারাপ হয়ে থাকে তাহলে ঠিক হবে না। নতুন করে জাম্পিয়ার করে দেখতেছি। জাম্পিয়ার করা হয়ে গেছে। এখন চেক করে দেখব, যদি রিবন ভালো থাকে তাহলে ডিসপ্লে অবশ্যই আসবে, আর যদি রিবন খারাপ হয়ে থাকে তাহলে আসবে না। ডিসপ্লেটা চেঞ্জ করতে হবে। আইফোন 30 প্রো ম্যাক্স, মার্কেটে ওএলইডি ডিসপ্লে পাওয়া যায় 12 থেকে 15,000 টাকার মধ্যে। অতটা ভালো হয় না অরিজিনালের মতো। মনে হচ্ছে এটা রিবনই খারাপ, এর জন্য ডিসপ্লেটা আসতেছে না।